নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিওটেক বেঙ্গলি। আমি রয়েছি আপনাদের সঙ্গে সৌগত। আজকে আমি আপনাদের ইন্ডিয়ান রেলওয়ে থেকে প্রকাশিত একটি নতুন চাকরির আপডেট সম্পর্কে শেয়ার করব, যেখানে আপনারা শুধুমাত্র মাধ্যমিক পাস করলেই আবেদন করতে পারবেন। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, কবে লাস্ট ডেট, কী যোগ্যতা প্রয়োজন, বয়স সীমা কী দরকার, সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন। আর আজকের এই ভিডিওটিকে একটা লাইক করে দেবেন। একটা লাইক আমাদেরকে মোটিভেট করে ভিডিও বানানোর জন্য। আমরা এখন রয়েছি অফিসিয়াল নোটিফিকেশানে। এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে 23শে জুন 2022, যার নোটিফিকেশান নম্বর অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের যে পদে নিয়োগ করা হচ্ছে সেটি হলো টিকিট বুকিং এজেন্ট। এখানে আপনাদের 6টা আলাদা আলাদা স্টেশনে নিয়োগ করা হচ্ছে। আপনাদের কোন কোন স্টেশনে নিয়োগ করা হচ্ছে দেখুন, নিয়োগ করা হচ্ছে আদ্রা, বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর, বার্নপুর এবং শালবনী। এই 6টা স্টেশনে আপনাদের নিয়োগ করা হচ্ছে। এটির ক্যাটাগরিটি অবশ্যই আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এছাড়াও উল্লেখ করা রয়েছে আপনাদের শিফটিং টাইম, কোন শিফট রয়েছে, কটা থেকে কটা পর্যন্ত শিফট রয়েছে সেটা অবশ্যই উল্লেখ করা রয়েছে। এছাড়াও উল্লেখ করা রয়েছে আপনাদের কত টাকা করে বেতন দেওয়া হবে। এছাড়াও এখানে আপনাদের লোকেশান কোডটা অবশ্যই উল্লেখ করা রয়েছে। এই পদে আবেদন করার জন্য আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ক্ষেত্রে অবশ্যই আপনি যে স্টেশনের জন্য আবেদন করছেন সেই স্টেশনের আন্ডারে যে বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে এবং এক্ষেত্রে আপনার বয়স 18 বছরের ঊর্ধ্বে হতে হবে এবং অবশ্যই শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মাধ্যমিক পাস করতে হবে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করার জন্য কোনো রকম পুলিশি কেস আপনার বিরুদ্ধে থাকলে আপনি আবেদন করতে পারবেন না। তবে যদি আপনার বিরুদ্ধে কোনো রকম পুলিশি কেস না থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। এই পদে আপনাদের কত টাকা বেতন থাকবে সেটা অবশ্যই এখানে উল্লেখ করা রয়েছে। আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে নোটিশটার লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তো বেতনের ব্যাপারটা একটু বুঝিয়ে দিই। আপনাদের এখানে যতগুলো টিকিট বিক্রি হবে দিনে, তার উপরে ভিত্তি করে আপনাদের বেতন দেওয়া হবে। আপনারা কিভাবে আবেদন করবেন দেখুন, আপনারা এই নোটিশেই একটি ফর্ম পেয়ে যাবেন। সেটিকে A4 সাইজে প্রিন্ট আউট করে নিয়ে সমস্ত ফর্মটিকে ফিল আপ করে তার সঙ্গে যাবতীয় ডকুমেন্টগুলো অ্যাটাচ করে আপনারা একটি মুখবন্ধ খাম নেবেন, যার উপরে উল্লেখ করে দেবেন অ্যাপ্লিকেশন ফর দ্য পোস্ট অফ। এটা উল্লেখ করে দিয়ে সমস্ত খামটিকে মুখবন্ধ করে আপনারা এখানে একটি ঠিকানা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় আপনারা পাঠিয়ে দেবেন। আবেদনের শেষ তারিখ রয়েছে 19শে জুলাই 2022। আবেদনপত্র জমা দেওয়ার পরে যারা যারা সিলেক্টেড হবেন তাদেরকে বলি আপনাদেরকে সিকিউরিটি মানি ডিপোজিট করতে হবে, অর্থাৎ কিছু টাকা আপনাদেরকে কিন্তু সিকিউরিটি হিসাবে আপনাদের দিয়ে রাখতে হবে, যেটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো এই টাকাটি আপনাদের সম্পূর্ণরূপে নেওয়া হবে না, এই টাকাটি পরবর্তীকালে আপনাদের ফেরত দেওয়া হবে। অর্থাৎ কখন ফেরত দেওয়া হবে? যখন আপনারা এই চাকরিটি থেকে অবসর গ্রহণ করবেন তখন আপনাদের এই টাকাটি ফেরত দেওয়া হবে। সিকিউরিটি মানি হিসাবে এই টাকাটি নেবে রেল, তবে এই টাকাটি আপনারা যখন এই চাকরি থেকে অবসর গ্রহণ করবেন তখন এই টাকাটি কিন্তু ফেরত দিয়ে দেওয়া হবে। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বটনটি অন করে দেবেন এই রকম চাকরির আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।